তো ইট ইজ OnePlus Nord অনেক দিন আগেই রিলিজ হয়ে গেছে এবং আপনারা হয়তো ইতিমধ্যে এই ফোনটির ফুল রিভিউ দেখেও ফেলেছেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরাও নিশ্চয়ই ওই রকম তাড়াতাড়ি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে পারেন এবং যদি এই ভিডিওটা আপনাদের দেখার পরে ভালো লাগে তাহলে লাইক করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি আছি এমডি রিফাত এন্ড আপনারা দেখছেন মিস্টার আনবক্সিং এটিসি বাংলা। তো চলুন শুরু করা যাক আনবক্সিং। তো এটি কিন্তু OnePlus Nord এর বক্স। তো বক্সটি ওপেন করলে কি কি পাচ্ছেন চলুন দেখে নেওয়া যায়। তো বক্সটি ওপেন করলে সর্বপ্রথম এরকম একটি বক্স পাচ্ছেন যার ভিতর কিন্তু OnePlus এর কভার আছে। তো এটি কিন্তু OnePlus ডিভাইসটি। তারপরে পাচ্ছেন ওয়েলকাম লেটার মানে যে কুইক ম্যানুয়াল গাইড। তারপরে পাচ্ছেন OnePlus এর স্টিকার এবং সেমিকন্ডাক্টর পিন। তারপরে কিছু পেপার ওয়ার্ক আছে যেগুলা পড়তে পারে। তো তারপরে OnePlus এর একটু সুন্দর একটি কেস পাচ্ছেন। তারপরে আছে 30 ওয়াটের ফাস্ট চার্জার এবং এরপরে আছে কিন্তু OnePlus এর যেই সুন্দর একটি লাল কালারের কেবল, চার্জিং কেবল। তো এটি কিন্তু OnePlus এর ডিভাইসটি। তো ফোনটির কিন্তু ডিজাইনটা অসাধারণ, অনেক সুন্দর ডিজাইন এবং কালারটাও কিন্তু অসাম। ক্যামেরা কাটআউটটা দেখতে পাচ্ছেন অসাম এবং OnePlus এর যে লোগোটা এটাও কিন্তু সেই রকম জোস লেভেলের একটি লুক দেয়। তো আমার মনে হয় না এই ডিভাইসটির ডিজাইন কারো খারাপ লাগার কথা। তো ফোনটির লুকের সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা ওয়ান হ্যান্ড ইউজিং এক্সপিরিয়েন্সটাও অনেক ভালো পাবেন এবং ফোনটির সামনে কিন্তু গরিলা গ্লাস 6 প্রোটেকশন এবং পিছনে গরিলা গ্লাস 5 প্রোটেকশন দেওয়া হয়েছে। ফোনটির স্ক্রিন টু বডি রেশিও 86.7%। তো এই কারণে কিন্তু ভিডিও দেখে এবং গেম খেলে অনেক মজা পাবেন এবং এই ফোনটি একদম বড় না একদম ছোটও না, যে কারণে এক হাতে ইউজ করে অনেক অনেক ভালো এক্সপিরিয়েন্স পাওয়া যায়। রেগুলার ইউজের জন্য পারফেক্ট একটি ডিভাইস এটি। তো ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 6.44 ইঞ্চির ফ্লুয়েড অ্যামোলেড ডিসপ্লে, 1080p x 2400 পিক্সেল, 90 হার্জ রিফ্রেশ রেট, HDR10+ সাপোর্টেড। তো যেহেতু 90 হার্জের ডিসপ্লে তো টাচ কিন্তু অনেক স্মুথলি টাচ কিন্তু করতে পারবেন এবং গেমিং পারফরমেন্স পাবেন অনেক সুন্দর। 90 হার্জের ডিসপ্লে শুধু টাচ করবেন কাজ হয়ে যাবে, পানির মতো ক্লিন এবং ক্লিয়ার। অক্সিজেন ওএস তো সাথে আছেই, তো আরো প্রিমিয়াম ফিল দেয়। নিচে পাচ্ছেন টাইপ সি চার্জিং পোর্ট এবং মাইক্রোফোন এবং সিম ট্রে এবং উপরের সাইডে পাচ্ছেন নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন এবং সাইডে পাচ্ছেন অ্যালাইট স্লাইডার এবং পাওয়ার বাটন। তো এই অ্যালাইট স্লাইডার কিন্তু আমার অনেক ভালো লাগে, অনেক জোস একটা জিনিস, অনেক ভালো কাজ করে কিন্তু। তো এবার চলুন মেন পয়েন্টে। এই ফোনটিতে কিন্তু পাচ্ছেন স্ন্যাপড্রাগন 765G প্রসেসর, যেটি কিন্তু 5G প্রসেসর। তো এই ফোনটির সঙ্গে অক্সিজেন ওএস এবং এই প্রসেসরটি মিলে কিন্তু ফোনটিকে পাওয়ারফুল করে তুলেছে। যা এই ফোনটিতে কিন্তু গেমিং পারফরমেন্সও পাবেন অনেক অনেক দুর্দান্ত এবং জোস লেভেলের গেমিং পারফরমেন্স পাবেন এই ফোনটি দ্বারা। 6, 8 এবং 12GB র্যামে কিন্তু ফোনটি আপনারা পাবেন। তো ক্যামেরা হিসেবে পাচ্ছেন 48 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স এবং 5 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। তো সিকিউরিটি সিস্টেম হিসেবে পাচ্ছেন কিন্তু আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট যা অনেক ফাস্ট। তো ফোনটির সেলফি ক্যামেরা হিসেবে পাচ্ছেন 32 মেগাপিক্সেলের f2.4 এবং 8 মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড লেন্স। তো ক্যামেরার কোয়ালিটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, ক্যামেরার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তো আল্ট্রা ওয়াইডে দেখতে পাচ্ছেন পিকচার কোয়ালিটি অনেক সুন্দর, অনেক ডিটেলস আছে পিকচারে, অনেক সুন্দরভাবে ছবি তুলতে পারতেছে 2x জুমেও কিন্তু। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ম্যাক্রো লেন্সে কিন্তু অনেক সুন্দর ছবি তুলতেছে, ফোনটি দ্বারা কিন্তু অনেক ভালো ছবি তোলা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি 4K তে 30 fps এর ভিডিও কোয়ালিটি, অনেক সুন্দর জোস ভিডিও করতেছে। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন নর্মাল ভিডিও কোয়ালিটি ফোনটির। তো অনেক ভালো ভিডিও কোয়ালিটি কিন্তু ফোনটিতে পাচ্ছেন। তো ফোনটির সেলফি ক্যামেরা দিয়েও কিন্তু অনেক জোস ছবি তুলতে পারবেন। তো এটাই ছিল OnePlus Nord এর একটি ছোট্ট রিভিউ। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে ক্ষমা করে দিন এবং যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং আওয়ার ফুল ভিডিও।